Hello everyone, I am Ayudha. Welcome back to my channel Ayudha's World. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমার সামনে রয়েছে একটা কিউট হোয়াইট র্যাবিট। এখন রনি কাকা এটাকে কোলে নিয়েছে আর এটা হলো রনি কাকারই র্যাবিট। তো আমি এখন রনি কাকাদের বাড়িতে রয়েছি সঙ্গে কিউট র্যাবিটটাকে আদর করার জন্য, কিন্তু কিউট র্যাবিটটা আমাকে দেখে খুব ভয় পেয়ে যাচ্ছে। আমিও ওকে খাওয়াতে ভয়ই পাচ্ছিলাম, যদিও কামড়ে দেয় বা আছড়ে দেয়। আর দেখতেই পাচ্ছ সামনে টিয়া পাখি, এখানে আছে 3টে টিয়া পাখি। তো চলো টিয়া পাখিদের সাথে একটুখানি খেলে নি। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, ওই জন্য রনি কাকা খরগোশটার খাঁচায় ভরে দিয়েছে। দেখো খরগোশটা কেমন করে দাঁড়িয়ে পড়লো, আর খরগোশটাকে কি কিউট লাগছে, আর চোখগুলো দেখো একবারে লাল টকটক করছে। তোমরা জানো যে এই খরগোশটার নাম কি? এই খরগোশটার নাম হলো ডিং ডং। কি কিউট নাম। সন্ধে হয়ে গেছে বলে এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ সামনে কতগুলো হনুমান। আমার তো খুব ভয় হচ্ছিল যে যদি এসে ঝাঁপিয়ে পড়ে, আর তখন আমি কি করব, ওই জন্য আমি ভয়ে চিৎকার করছিলাম। হাত পা ধুয়ে নাও। তো আমরা বাড়ি চলে এসেছি। দিয়ে রাত্রিবেলা দেখো রক্তগাঁদা ফুলগুলো এত সুন্দর লাগছে যে তোমাদের না দেখিয়ে থাকতে পারলাম না। আর এদিকে এটা হলো আমার স্টার ফুল, এটা হলো সাদা স্টার ফুল। এটা আমার খুবই প্রিয় একটা ফুল, তো তোমাদেরকে এটাও না দেখিয়ে পারলাম না। তো ফুলের উপরে দেখো কতগুলো আমের বোল পড়েছে। তো এটা হলো আমাদের আম গাছ। তোমরা দেখতেই পাচ্ছ যে আম গাছে কত বোল হয়েছে। যখন আম হবে তখন আমি তোমাদের ভিডিও করে দেখাবো। তো চলো সবাইকে তুষারমণিদের বাড়িতে নিয়ে যাই, গিয়ে স্ট্রবেরি গাছগুলো তোমাদের দেখায় যে কতগুলো স্ট্রবেরি আর ফুল হয়েছে স্ট্রবেরির। তো এখানে আরও অনেক গাছ আছে, তো সেগুলোও দেখো তোমরা। এই দেখো স্ট্রবেরি ফুল। তো স্ট্রবেরি ফুল তো দেখলে, এবার দেখো কি সুন্দর সুন্দর স্ট্রবেরি হয়েছে। এখানে আরো সুন্দর সুন্দর ফুল গাছও রয়েছে। এটা হচ্ছে বেল ফুল। এদিকে তুষারমণি সন্ধে দিচ্ছে। তো আজকেকার মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। এখনকার মতন টাটা, বাই বাই, সি ইউ ইন নেক্সট ভিডিও।